তারা কাঁদে, কিন্তু আপনজনকে চোখের পানি দেখায় না, চোখের পানি লুকিয়ে কাঁদে। ভিডিও কলে কথা বলে আর্টিফিশিয়াল হাসি দেয়। অনেকের সাথে এরকম কথা হয়েছে। আমি জিজ্ঞেস করি, তোমাদের এই বুবা কান্নার খবর কি তোমাদের আপনজন জানে? কয় আস্তাগফিরুল্লাহ, এগুলা জানানো যাবে না। আমরা কষ্টে আছি, ওদেরকে কষ্টে ফেলতে চাই না। ওরা বুঝুক যে আমরা ভালো আছি, তাহলে আমাদের কষ্ট আমরা কিছুটা ভুলে থাকতে পারবো। এখানেও কাঁদবো, ওখানেও কাঁদবে, এ তো হয় না। এরা কত মহৎ, নিজের কান্না বুকে চেপে আপনজনকে ভালো রাখে, দেশকে ভালো রাখে। এই লোকগুলোকে আমরা কি আসলে আপনজন হিসেবে নিতে পেরেছি? আমি দেখি না, কষ্ট লাগে। আমরা কি একটু তাদেরকে আপনজনের চাদর দিয়ে জড়াই ধরতে পারি না? মাননীয় স্পিকার, কেউ মরার জন্য বিদেশে যায় না।